হে গাইস, আমি ব্লগ চ্যানেলে আরও একটি নতুন ব্লগের সাথে সবাইকে স্বাগত। তো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ আমি বাড়িতে নেই, আমি এক শোরুমে এসেছি। তো যাই হোক, তোমরা দেখতেই পাচ্ছ এখানে অনেক ফ্রিজ আছে, এখানে ওয়াশিং মেশিন আছে। তো যেটা হচ্ছে মেন, মার জন্য একটা সারপ্রাইজ দেবো। তো আজকে নবমী, আমি বেরোইনি, তোমরা সবাই জানো, বেরোলে তোমার সাথে ব্লগ শেয়ার করতাম। যাই হোক, মার জন্য একটা ফ্রিজ নিতে এসেছি। তো এই দুটোর মধ্যে আমার একটা পছন্দ হয়েছে, এই ফ্রিজই নেবো আমি। তো মাকে আমি সেটা গিফট করবো, দেখা যাক মার রিয়াকশন কেমন হয়। তো এখনো আপাতত আমি দোকানে আছি, আর এখন বাজে হচ্ছে 8:30। এটা হয়তো বাড়িতে দিদি দিতে কালকে হয়ে যাবে, আজকে আর হবে না, হয়তো আজকে ডেলিভারি হবে না। তো যাই হোক, মাকে আমি দেবো, গিফট করবো, দেখা যাক মার রিয়াকশন কেমন হয়। তো দেখতে থাকো। আর ফার্স্ট আমার আর্নের ঘরে একটা জিনিস আমি ঢোকাচ্ছি। তো গাইস, ছোট্ট একটা মডেল ফ্রিজের, ওয়াও। যাই হোক গাইস, তোমরা দেখতেই পাচ্ছ মা খুশি, বাট কিছু বলতে পারছে না। যাই হোক, মনটা একটু খারাপ, আমি জানি। তো কি করা যাবে, যেটা বাবার করা ছিল সেটা আজকে আমি করছি। তো কোনো ব্যাপার না, এরকম হতেই থাকে জীবনে চলতে গেলে।